এই তোমরা সবাই খেয়েছো তো, এসো আমি খাই। আচ্ছা, আমি খাওয়ার পরে কিন্তু তোমাদের একটা কোশ্চেন করব। এই কোশ্চেনের উত্তর দিতে পারলে আমি তোমাদের কমেন্টে লাইক করে দেবো। ঠিক আছে, আমি কি কি খাচ্ছি তোমরা ভালো করে দেখে নাও। তোমরা আজকে কি কি খেয়েছো কিন্তু আমাকে অবশ্যই জানিও। ঠিক আছে, আমি চিংড়িগুলো খেয়ে নিলাম, বাঁধাকপির পাতা খেয়ে নিলাম। ঠিক আছে, মালিক আমাকে খাইয়ে দিচ্ছে আস্তে আস্তে করে, সব কিছুগুলো খাইয়ে দিল। মাশরুম খাইয়ে দিল, এরপরে চিংড়িটা খাইয়ে দিল, আর 4টে ডিম পড়ে আছে, আমি 4টে ডিম গপাগপ করে খেয়ে নিলাম। ঠিক আছে, এই শেষ ডিমটা আমি খেয়ে নিলাম। আচ্ছা, এবার তোমাদের জন্য কোশ্চেন, আমি কটা চিংড়ি মাছ খেয়েছি? তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব